হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমরা একটা করাপ্টেড ফ্ল্যাশ ড্রাইভ অর্থাৎ একটা নষ্ট ফ্ল্যাশ ড্রাইভকে, যেটা আমাদের কম্পিউটারে সাপোর্ট করে কিন্তু বলে যে উইন্ডোজ বলে যে ফরম্যাট দিতে, কিন্তু উইন্ডো ফরম্যাট করতে পারে না, লেখা দেখায় উইন্ডো ওয়াজ আনএবল টু ফরম্যাট ইট। সো এই সমস্যার দূরীকরণের জন্য আমি এই টিউটোরিয়ালটা বানালাম। আর এটার দ্বারা আপনি একটা নতুন ফ্ল্যাশ ড্রাইভ কেনা থেকে বেঁচে যাবেন। সো এটার জন্য আমাদের সবার প্রথমে যেতে হবে রান কমান্ডে। সো যাই আমরা, এই তো রান কমান্ড। তো এখানে আমরা লিখব সিএমডি দিয়ে এন্টার চাপবো। দেখুন একটা উইন্ডো চালু হয়ে গেল, রান কমান্ডের সিএমডি এর একটা উইন্ডো চালু হয়ে গেল। তো এখন আমরা এখানে লিখব disk part, disk, disk part, disk part দিয়ে এন্টার চাপবো, দিয়ে আমরা ইয়েস করে দেব। দেখুন আরেকটা উইন্ডো চালু হয়ে গেল, আমাদের ডিস্ক পার্টের আরেকটা উইন্ডো চালু হয়ে গেল। তো এখন আমরা এখানে লিখব লিস্ট ডিস্ক, LIST, লিস্ট ডিস্ক, DISK দিয়ে এন্টার চাপবো। দেখুন আমাদের এখানে দুটো ডিস্ক দিয়েছে, একটা হচ্ছে ডিস্ক 0 যেটা আমার হার্ড ডিস্ক, আর ডিস্ক 1 যেটা আমার কারাপ্টেড ফ্ল্যাশ ড্রাইভ, অর্থাৎ আমার যেটা নষ্ট ফ্ল্যাশ ড্রাইভ সেটা। সো এখন আমরা এখানে লিখব যে সিলেক্ট, SELECT, সিলেক্ট ডিস্ক 1, DISK, ডিস্ক 1, দেন আমরা এন্টার চাপবো। দেখুন লেখা দিচ্ছে ডিস্ক 1 ইজ নাও দি সিলেক্টেড ডিস্ক, অর্থাৎ ডিস্ক 1 এখন সিলেক্টেড হয়ে গেছে। এরপরে আমরা এখানে লিখব ক্লিন, CLEAN, ক্লিন দিয়ে এন্টার চাপবো। দেখুন লেখা দেখাচ্ছে ডিস্ক পার্ট সাকসেসড ইন ক্লিনিং দি ডিস্ক, অর্থাৎ ডিস্ক পার্ট এখন সাকসেসড হয়ে গেছে ক্লিন করতে। তো এখন আমরা এখানে লিখব ক্রিয়েট পার্টিশন প্রাইমারি, লিখি CREATE, ক্রিয়েট পার্টিশন, PARTITION, পার্টিশন প্রাইমারি, PRIMARY, ক্রিয়েট পার্টিশন প্রাইমারি দিয়ে এন্টার চাপবো। দেখুন লেখা দেখাচ্ছে ডিস্ক পার্ট সাকসিড ইন ক্রিয়েটিং দি স্যাটিসফাই পার্টিশন। তো এখন আমরা লিখব অ্যাক্টিভ, ACTIVE, অ্যাক্টিভ দিয়ে এন্টার চাপবো। দেখুন লিখছে ডিস্ক পার্ট মার্ক দি কারেন্ট পার্টিশন অ্যাজ অ্যাক্টিভ। তো এখন আমরা লিখব সিলেক্ট পার্টিশন 1, SELECT, সিলেক্ট পার্টিশন 1, then enter চাপবো। পার্টিশন 1 is now the selected partition। তো এখন আমরা এখানে লিখব ফরম্যাট FS, অর্থাৎ লিখব ফরম্যাট FS, FORMAT, ফরম্যাট FS অর্থাৎ ফাইল সিস্টেম। FS means ফাইল সিস্টেম। FS equal to FAT32, FAT32 দিয়ে এন্টার চাপবো। দেখুন লেখা দেখাচ্ছে 0% কমপ্লিটেড, অর্থাৎ এটা 100% পর্যন্ত গেলে আমাদের ডিস্কটা আবার রিপেয়ার হয়ে যাবে। তো এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যখন আমাদের এটা হয়ে যাবে তখন আমরা দেখাবো পরবর্তী ধাপ। তো এখন এটা হতে কমপক্ষে 20 থেকে 30 মিনিট সময় লাগবে, কিংবা তারও একটু বেশি লাগতে পারে। সো আমাদের এখন ওয়েট করতে হবে। সো আমরা একটু পরে আসি। হ্যাঁ গাইস, তো দেখুন এটা 100% কমপ্লিট হয়ে গেল। আমার কিছু সময় লাগছিল, 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টার মতন এটা কমপ্লিট হতে। সো আমি সেটা আপনাদের দেখাইনি, কারণ আপনারা বিরক্ত হয়ে যেতেন, তাই আমি সংক্ষেপে এটা করে দিয়েছি। সো
এটা রিয়েলভাবেই হয়েছে, কারণ আমি যেটা দিয়ে আমার এই রেকর্ডিংটা করছি সেটা আমি পুশ করে রাখছিলাম, যাতে আপনারা সব মানে 1 ঘন্টা সময় বসে থাকা কারোর পক্ষে সম্ভব নয়, তাই আমি এটা করছি। সো এর দেখুন লেখা আছে 100% কমপ্লিটেড, অর্থাৎ 100% আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন লেখাচ্ছে দি এক্সপার্ট সাকসেসফুলি ফরম্যাটেড দি ভলিউম, অর্থাৎ এই ফরম্যাটটা সাকসেসফুলিভাবে হয়ে গেছে। সো এখন এটার আমার প্রয়োজন নেই, এই উইন্ডোর আমার প্রয়োজন নেই। সো এখন আমরা এটাতে লিখব এক্সিট দিয়ে এন্টার চাপবো। সো এটা চলে গেল। তাই সো এখন আমি আপনাদের আমার ফ্ল্যাশ ড্রাইভটা ওপেন করে দেখাবো এবং কিছু গান দেখাবো, ওখানে কপি করে প্লে করব কম্পিউটারে ঢুকিয়ে। এই তো এটা হচ্ছে আমার ফ্ল্যাশ ড্রাইভ। এই দেখুন 14.9 জিবি ফ্রি অফ 14.9 জিবি, মানে প্রায় 15 জিবি ফাঁকা হয়ে গেছে। সো ওপেন করি, এটা ছোট করি করে কিছু গান এর ভিতরে দিই, যেমন ধরুন একটা গান সো এখন এটা কপি হতে একটু দেরি লাগছে মানে বেশি মেগাবাইটের তো। সো এখন আমরা এটা প্লে করি। দেখুন আমাদের এটা ভালোভাবেই কাজ করছে। সো গাইজ আজকে এই পর্যন্তই থাক। এটা খুবই একটা ইজি জিনিস, কিন্তু এটাতে একটু সময় বেশি নেয় এটাই। সো আপনি স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে আপনার এই ফ্ল্যাশ ড্রাইভটা ক্লিন হয়ে যাবে, অর্থাৎ ফরম্যাট হয়ে যাবে। সো থ্যাংকস ফর ভিউ দিস ভিডিও। ইফ আপনাদের যদি কোনো ডিফিকাল্টিস থাকে, যদি আপনারা করতে না পারেন, তাহলে আমাকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, আমার গ্রুপে পোস্ট করুন, আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো গাইজ থ্যাংকস ফর ভিউ দিস ভিডিও।